নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি মালদা টাউন রেলওয়ে স্টেশন। আজ আমরা জার্নি করব 13415 মালদা টু পাটনা এক্সপ্রেস। এই ট্রেনটি মালদা থেকে 8:15-তে ছেড়ে পরের দিন ভোর 5:20-তে পাটনায় পৌঁছায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মালদা থেকে ট্রেন ডিপারচার নিল। 7 মিনিট ডিলে মালদা থেকে ছাড়লো ট্রেন। আমাদের লোক ছুটেছেন, একটু দেখি একটু। এখন তো রাত্রি, অন্ধকার, কিছু দেখানোর নেই, তাই জন্য প্ল্যাটফর্মে নেমে তারপরে কথা বলছি। বাথরুমের রিভিউ এখনই দিয়ে দিচ্ছি, কারণ এখন ট্রেন ছাড়লে সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হচ্ছে সামনে আয়না, বেসিন, জল আসছে। বন্ধুরা, বাথরুমে যদি ট্যুর দেই, সামনে দেখতে পাচ্ছেন নোংরা একটা আয়না, নিচে বেসিন আছে, বেসিনে জল আসছেই মোটামুটি। আর নিচে দেখাবো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন বার করতে ফারাক্কা ব্যারেজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে নিউ ফারাক্কা জংশনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্ল্যাটফর্মে ভালোই ভিড় আছে ট্রেনে ওঠার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের প্রথম হল নিউ ফারাক্কা জংশনে। নিউ ফারাক্কা জংশন স্টেশন কোড হলো MFK। আমরা এখন আছি ইস্টার্ন রেলওয়ে জোন, ডিভিশন মালদা। আমাদের ট্রেন এখন 18 মিনিট ডিলে চলছে, সিগনাল হয়ে গেছে। ট্রেন এখন ছাড়বে, ডিপার্চার এনজয় করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেন এখন ডিপার্চার নিল নিউ ফারাক্কা জংশন থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন ঢুকছি বারহাওয়া জংশন। আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড হল বারহাওয়া জংশনে। বারহাওয়া জংশন ব্যাপারে যদি কিছু বলি, 4টি প্ল্যাটফর্মে একটি স্টেশন। বারহাওয়া জংশনের স্টেশন কোড হলো BHW। আমরা এখন আছি ইস্টার্ন রেলওয়ে জোন, ডিভিশন মালদা। আমাদের ট্রেন 6 মিনিট কভার করেছে, এখন 16 মিনিট ডিলে চলছে। দেখা যাক, কভার তো করে নিবে, এটা গ্যারান্টি। পাটনা যেতে যেতে ট্রেন ডিপার্চার নিল, এখন ডিপার্চার এনজয় করুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে সাহেবগঞ্জ রেলওয়ে স্টেশনে।
107 কিলোমিটার জার্নি করে আমরা এখন পৌঁছে গেছি সাহেবগঞ্জ রেলওয়ে স্টেশনে। সাহেবগঞ্জ রেলওয়ে স্টেশন হলো 3টি প্ল্যাটফর্মে একটি স্টেশন। সাহেবগঞ্জ রেলওয়ে স্টেশনের স্টেশন কোড হলো SPG, ইস্টার্ন রেলওয়ে জোন ডিভিশন, মালদা। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, তাই ট্রেনে উঠে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ডিপার্চার নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেন ডিপার্চার নিল। এখন তো রাত্রি 10:30 বাজে। যদি জেগে থাকি তাহলে নেক্সট স্টেশন দেখাবো, না তো একবারে সকালে দেখা হচ্ছে ফতুয়া জংশনে। গুড নাইট, টাটা। গুড মর্নিং বন্ধুরা, 381 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমরা এখন পৌঁছে গেছি ফতুয়া জংশনে। ফতুয়া জংশনের ব্যাপারে যদি কিছু বলি, ফতুয়া জংশনের স্টেশন কোড হলো FTU, 7টি প্ল্যাটফর্মের একটি স্টেশন। আমরা এখন আছি ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে জোন ডিভিশন, দানাপুর। আমরা এখন দানাপুর ডিভিশনে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ফতুয়া জংশন থেকে ডিপার্চার নিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি পাটনা সাহেব রেলওয়ে স্টেশনে। অনেক প্যাসেঞ্জার এখানে ডিবোর্ড করলো, তাই জন্য আর প্ল্যাটফর্মে নেমে দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমাদের ট্রেন ডিপার্চার নিল। পাটনা সাহেব রেলওয়ে স্টেশন থেকে পাটনা সাহেব গুরুদুয়ারার দূরত্ব মাত্র 1 কিলোমিটার। যারা মেনলি গুরুদুয়ারা দর্শন করতে আসে তারা এখানেই ডিবোর্ড করে বেশিরভাগ। পাটনা সাহেব রেলওয়ে স্টেশনের ব্যাপারে যদি কিছু বলি, 4টি প্ল্যাটফর্মের একটি স্টেশন। স্টেশন কোড হলো PNC। আমরা এখন আছি ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে জোন ডিভিশন, দানাপুর। চারশো কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এখন পৌঁছে গেছি রাজেন্দ্র নগর টার্মিনাল রেলওয়ে স্টেশনে। রাজেন্দ্র নগর টার্মিনাল স্টেশনের স্টেশন কোড হলো RJPB, 4টি প্ল্যাটফর্মের একটি স্টেশন। আমরা এখন আছি ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে জোন ডিভিশন, দানাপুর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ডিপার্চার নিল রাজেন্দ্র নগর টার্মিনাল থেকে। নেক্সট স্টপেজই হচ্ছে পাটনা জংশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন এখন ঢুকছে পাটনা জংশনে।